থেকে, যেমন একটা বাড়ির শিশুকে যত্ন করে বড় করেন ভবিষ্যতের কথা ভেবে, গাছটাকে সেই রকম যত্ন করে বড় করবেন নিজের বেঁচে থাকার কথা ভেবে। কারণ বেঁচে থাকতে গেলে মানুষের অক্সিজেনের প্রয়োজন, আর সেটা গাছ যদি আমরা না লাগাতে পারি, বাঁচিয়ে রাখতে পারি, একটা সময় অক্সিজেনের ঘাটতিতে গোটা পৃথিবীটাই ধ্বংস হয়ে যাবে। তাই শুধু গাছ লাগালাম, অনুষ্ঠান করলাম, এখান থেকে ছবি তুলে চলে গেলাম, সেখানেই শেষ করলে হবে না। কোনো কাজ তখনই কিন্তু সম্পূর্ণ হয় সেই কাজটা শেষ পর্যন্ত তদারকি হচ্ছে কিনা আর বাস্তবায়িত হলো কিনা তার উপর। তাই আজকের আমরা অনুষ্ঠানে যারাই উপস্থিত হয়েছি সবাই মিলে শপথ নেব যে আমরা যেমন গাছ লাগাবো যার যেমন সামর্থ্য। যদি পাঁচটা গাছ দরকার থাকে, ছোট জায়গা যদি থাকে, সেখানে আমি পাঁচখানা গাছ লাগাবো নিজের মতো করে, নিজের মতো করে। ফলের গাছ হতে পারে, ফুলের গাছ হতে পারে, কারণ মূল লক্ষ্য যে অক্সিজেন পৃথিবীর ভারসাম্য রক্ষা করা। তাই সবাইয়ের কাছে বিনয়ের সুরে করজোড়ে একটাই আবেদন করব যে শুধুমাত্র আজকের উমাবাবু একটা অনুষ্ঠান করেছে বা দলীয় কর্মীরা একটা বৃক্ষরোপণ অনুষ্ঠান করেছে, এলাম একটু বসলাম, দলের লোক তো যেতে হবে তাই গিয়েছিলাম, এই মানসিকতা না নিয়ে সব কিছুর উঠতে উঠে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে যদি মনে করেন পৃথিবীকে রক্ষা করবেন, তাহলে গাছ লাগানোটা একটা অভ্যাসে পরিণত করুন। কোনো শুধু একটা দিনের কথা না ভেবে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত যখনই যখন সুযোগ পাবেন, ছোটখাটো কোনো গাছ যখন চোখের সামনে পড়বে বা কিনে নিয়ে এসে, সেটা দামি হতে হবে এরকম নয়, বাড়ির পাশে লাগান, গাছ লাগান এবং সেটাকে যত্ন করুন। হয়েছে, এসো এসো, একজন একজন করে যারা যারা দিয়ে চলে আসবেন, আস্তে আস্তে একে একে আসুন, সবাইকে দেবে, সবাইকে দেবে, বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল যে প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা জায়গাতে আমাদের বৃক্ষরোপণ করতে হবে, সেই নির্দেশকে মান্যতা দিতে 11 নম্বর ওয়ার্ডে আজকের বৃক্ষরোপণ অনুষ্ঠান চলছে। গাছ তো লাগানো হচ্ছে, কিন্তু পরিচর্যা কি হবে? আপনারা জানেন বিগত দিনে যেসব ওয়ার্ডে আমরা গাছ লাগিয়েছিলাম, আপনারা খোঁজ নেন, দেখবেন একটা বাড়ির বাচ্চাকে মানুষ করার জন্য যেভাবে লক্ষ্য রাখা হয় আমাদের ওয়ার্ডের কর্মীরা সেইভাবে গাছগুলোকে লক্ষ্য রাখে। বৃক্ষরোপণের সঙ্গে সঙ্গে কি বৃক্ষ প্রদান হলো? প্রদানও হলো এবং রোপণ হলো।